হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ট্রাভেল অ্যারাউন্ডের পক্ষ থেকে আমি জুলহাস কবির আজ চলে এসেছি ওয়াশিংটন ডিসির গ্রেট ফলস নামে যে ফলসটি আছে সেটি দেখতে। আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো ওয়াটারফলসটি এবং আপনাদেরকে শুরুতে যেটি দেখাবো সেটি হলো এই ওয়াটারফলসটি অনেক দূর থেকে নেমে এসেছে। আমরা গুগল ম্যাপে যেটি দেখলাম যে অনেক দূর থেকে কিন্তু সেটি এসে এখানে একটি জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। এটি একটি নদী, খরস্রোতা একটা নদী বা যদি বলতে পারেন যে জলপ্রপাতের সৃষ্টির শুরু থেকে এখানে এসে একটা সৌন্দর্য রয়েছে এবং সেটি দেখতে কিন্তু হাজার হাজার পর্যটক প্রতিদিন এখানে আসছে। ওয়াশিংটন ডিসি যারা ঘুরতে আসে তারা কেউই আসলে এই সৌন্দর্যটি দেখতে মিস করে না। আমরা নায়াগ্রা ফলসে যাব বলে অপেক্ষা করছি, তার আগেই ওয়াশিংটন ডিসিতেই সন্ধান পেলাম এই জলপ্রপাতটি এবং তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কাজের ফাঁকেই আমরা কিন্তু ঘুরতে এসেছি এবং এটির বিভিন্ন পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে আপনাদেরকে বলে রাখি, এই যে ওয়াটারফলসটা আছে তার আগে এখানে পাহাড় এবং পাহাড়ের উপরে এরকম একটি পার্কের মতো অনেক গাছগাছালি, বড় বড় গাছ, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে যাতে পর্যটক যারা আছে তারা এখানে এসে বসতে পারে। আর এই ওয়াটারফলসটি বিভিন্ন পয়েন্ট দিয়ে কিন্তু দেখার ব্যবস্থা করে রাখা হয়েছে। এই ভিউ পয়েন্টগুলো নানান জায়গা থেকে নানান রকমভাবে আসলে তৈরি করেছে এবং তার ভিউ ভিন্ন ভিন্ন হচ্ছে। আমরা একটু যাই সামনে গেলে হয়তো আরও অন্য রকম দেখতে পারবো। এখানে বলে রাখি, এই ওয়াটারফলসটি ওয়াশিংটন ডিসিতে যারা ঘুরতে আসে তারা কেউ কোনো দিন মিস করে না। আমরাও সেটি চেষ্টা করেছি, যতটুকু সময় পেয়েছি সেই সময়ের মধ্যে থেকে এটি দেখানোর চেষ্টা করেছি। এবার এখান থেকে আরেকটু দেখেন যে যখন আমরা চেঞ্জ করছি স্পট তখন কিন্তু আরেক রকম ভিউ এই ওয়াটারফলসটি পাচ্ছি। আমরা দেখছি যে এখানে রাফটিং করছে অনেকেই, এবং এই যে খরস্রোতা নদী এবং সেখানে রাফটিং করার যে মজা, যাদের সেই দুঃসাহস আছে, আমি বলবো দুঃসাহসই বটে, কারণ আমার সাহসে কোলায় না যে এরকম একটি নদীতে আমি রাফটিং করব বা এরকম একটি জলপ্রপাতের ভিতর দিয়ে রাফটিং করতে করতে নিচের দিকে নামবো। আমি নেপালে দেখেছিলাম এবং সেখানে অনেকেই কিন্তু করেছে। এই যে সৌন্দর্য সেটি দেখছি অনেকক্ষণ ধরে, একেবারে সন্ধ্যা হব অবস্থায়। আর এই যে নৈসর্গিক একটি দৃশ্য আমাদেরকে মুগ্ধ করছে, সেটি আসলে মনে রাখার মতো একটি দিন আজকে আমরা কাটাচ্ছি। আমরা চাই ট্রাভেল অ্যারাউন্ডের সঙ্গে যারা আছেন, যারা নিয়মিত ট্রাভেল অ্যারাউন্ডের ভিডিও দেখে থাকেন, তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের ট্রাভেল অ্যারাউন্ডের ভিডিও দেখতে থাকুন। এবারের আমেরিকা ভ্রমণ করছি এবং আমেরিকার বিভিন্ন পয়েন্টে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করছি। আশা রাখি সঙ্গে থাকবেন এবং যারা আমার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওর নিচে একটি কমেন্টস করবেন এবং জানাবেন আপনারা কী দেখতে চান। আর আমেরিকার ভিডিওগুলো কেমন লাগছে সেটি জানাতে মোটেও ভুল করবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক কমেন্টস করবেন এবং বন্ধুদেরকে দেখারও সুযোগ করে দিবেন। আশা রাখি আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু ভিডিও বানানোর সুযোগ আমার হবে এবং আপনারাও সেগুলো দেখতে পাবেন। তো আমি